প্রিয় বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজ রসনা বিলাসের দিন। ডাকছি আমার রান্নাঘরে বিশেষ একটি রেসিপি, একেবারেই বিশেষ, একেবারে আনকমন। চিকেন শর্মা। না, চিকেন শর্মা শুনে ভাববেন না যে এটা আনকমন না, এটা হচ্ছে শশর্মা। শশর্মা কেন নাম দিলাম? কারণ এই রেসিপিটি সম্পূর্ণ আলাদা, আমার নিজের তৈরি উপাদান দিয়ে আমি করেছি, যা একেবারে ব্যতিক্রমী এবং অসম্ভব সুস্বাদু। চুলার উপরে ফ্রাই প্যান দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম, অল্প একটু তেলে দিয়েছি এবং কুচি করে কেটে নেওয়া পেঁয়াজগুলো আমি ঢেলে দিলাম। পেঁয়াজগুলোকে একটু নেড়ে ছেড়ে বাদামি করে নেব। এবং দিয়ে দিচ্ছি আমি চিকেন। আমি এটা ভালো হয় যদি ব্রেস্টের মাংস নেন। আমি এগুলোকে স্লাইস করে লম্বা আকারে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি খুব ভালোভাবে। দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ দিলাম। কারণ ওই যে বলি, কম হলে কোনো সমস্যা নেই, বাড়াতে পারবো, বেশি হলেই আমার ডায়লগ যেটা সর্বনাশ। এক টেবিল চামচ আদা এবং 1 টেবিল চামচ রসুন অ্যাড করলাম, ফ্রোজেন কিউব। কোয়ার্টার চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে একটু বেশিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, মিশিয়ে নিচ্ছি। জিরার গুঁড়াও 1 চা চামচ, গরম মশলা দিলাম 1 চা চামচ। আমার এই গরম মশলাটা ঘরে তৈরি করা, সব ধরনের মশলা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি আরেকটু দিলাম সাথে, 5 ফোড়ন তেলে নিয়ে আমি গুঁড়া করে রেখেছিলাম, 5 ফোড়নের গুঁড়া দিলাম। আর আমি দিচ্ছি টেস্টিং সল্ট বা স্বাদ লবণ 1 চা চামচ। দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট, কালো বা লাল লবণ যাই বলি, কম 1 চা চামচ দিলাম। আর 1 টেবিল চামচ মায়োনিজ মিশিয়ে নিচ্ছি মাংসগুলোর সাথে। 1 টেবিল চামচ কেচাপ দিলাম। এবার দিচ্ছি ফুল ক্রিম বা ডাবল ক্রিম, ক্রিম মিল্ক যেটা, সেটা দিব আমি 2 টেবিল চামচ। এই ক্রিমটা কিন্তু স্বাদের একটা অন্যতম কারণ। এই ক্রিম আপনারা স্কিপ করবেন না। এখন আমি স্বাদের জন্য 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। স্লাইস করে কেটে নিয়েছি আমি মাশরুম, অ্যাড করে দিলাম। ভেজিটেবল যার যা পছন্দ দিবেন, যে ধরনের ভেজিটেবল এখানে যায় এই ধরনের চিকেনের সাথে। দিয়ে দিচ্ছি বরবটি, এবং কুচি করে নেওয়া গাজর। এর সাথে আমি দিব বাঁধাকপি, চাইনিজ বাঁধাকপি আমি দিব, যে কোনো বাঁধাকপি আপনারা দিতে পারেন, সাধারণ বাঁধাকপি দিলেও হবে।
যে ধরনের সবজি এর সাথে যায় সেগুলোই আমরা দিতে পারি, যেমন মাশরুম, ঠিক আছে, মাশরুম, বরবটি, গাজর, বাঁধাকপি, ফুলকপি, এই ধরনের সবজি এর সাথে যায়। আমি আরও একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আমার ক্রিমটা ফ্রোজেন ছিল, আমি এটাকে মেল্ট করে নিয়েছি। আর আমি কম কম 1 টেবিল চামচ সয়া সস দিলাম, আর এরপরে দিলাম কম কম 1 টেবিল চামচ সুইট চিলি সস। সসগুলো মনে রাখবেন কি দেখবেন ভালো মতো, এবং প্রত্যেকটা সস অ্যাড করবেন আপনারা। ওই যে বলেছি না আমি শশরমা এই জন্যই বলেছি যে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যে আমি সসটা তৈরি করলাম, এটাই হচ্ছে আমার স্পেশালিটি। আর এখন আমি তৈরি করে নিচ্ছি সস রুটিতে দেওয়ার জন্যে। আমি প্রথমেই 3 টেবিল চামচ পরিমাণ ক্রিম বলে নিয়েছি, আর তার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ কেচাপ দিয়ে মিলিয়ে নিলাম, এবং দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 টেবিল চামচ, ইভেন 2 টেবিল চামচ হলেও কোনো সমস্যা নেই, মায়োনেজ, এবং স্বাদ লবণ অল্প করেই দিলাম, আধা চা চামচের মতো। আর কোয়ার্টার চা চামচের মতো দিলাম আমি কালো লবণ, বিট লবণ যেটাকে আমরা বলি। আর দিয়ে দিচ্ছি আমি সুইট চিলি সস আধা টেবিল চামচের মতো। এখন রুটিটাকে আমি ভেজে নিয়েছি, মাখিয়ে নিচ্ছি সসটা রুটির উপরে। এই সসটা কিন্তু মজার বিরাট বড় একটা কারণ। দিয়ে দিলাম আমি মিক্সড সালাদ, লেটুসের সাথে আছে বিট এবং গাজর কুচি, আর আমার কুক করে নেওয়া চিকেন উইথ ভেজিটেবল দিয়ে দিচ্ছি। যত বেশি তত স্বাদ, যেমন চান পরিমাণে দিয়ে নেন আপনারা। দিয়ে দিলাম কুচি করে নেওয়া শসা এবং কুচি করে নেওয়া পেঁয়াজ। আর ওই যে আমাদের জিভ একটু ঝাল তো ভালো লাগে, তাই দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। যার যেমন ঝাল পছন্দ সেভাবে দিয়ে নেবেন। আর দিচ্ছি অল্প করে সুইট চিলি সস এবং অল্প একটু কেচাপ। এবার আমরা রুটিটাকে র্যাপ করে নিচ্ছি। আমি যে রেসিপিটা আপনাদের দেখালাম এটা একটা অসাধারণ স্বাদের রেসিপি। আমি আপনাদেরকে স্বাদের গ্যারান্টি দিচ্ছি। ঠিক প্রত্যেকটা উপকরণ দিয়ে আমার পদ্ধতিতে আপনারা এই শশরমাটি বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরপরে আবার দেখা হবে আরও কিছু আরও অনেক নতুন পদ্ধতি রেসিপি নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।